আসসালামু আলাইকুম। শৌখিনতার তথ্যে আজকে আপনারা বাজরিগার পাখির ব্রিডিং সিজনে ব্রিডিংয়ে দেওয়ার প্রসেস দেখবেন, অর্থাৎ বাজরিগার পাখি কিভাবে এই ব্রিডিং সিজন জুড়ে আপনি ব্রিড করে নেবেন তার প্রসিজিওর কি, আজকে তার বিস্তারিত জানতে পারবেন। আপনারা জানেন বাজরিগার পাখিকে এই ব্রিডিং সিজনে ব্রিডিং করে নেওয়ার জন্য আমি একটি ভিডিওতে পাখি রেস্টে দেওয়ার কথা বলেছিলাম, অর্থাৎ ব্রিডিং সিজনের প্রস্তুতি হিসেবে আপনাকে কি প্রস্তুতি গ্রহণ করতে হবে তা সেই ভিডিওতে বলা হয়েছে। আপনারা আজকের ভিডিওটি বোঝার জন্য সেদিনের ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আমি ভিডিওর লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই ব্রিডিং সিজনের প্রথমেই যেটা পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার জন্য সেটা হলো পাখিকে জোড়া দেয়া। আপনারা যারা পূর্বে পাখিকে ব্রিডিং করে নিয়েছেন তাদেরকে আমি পুরো অক্টোবর মাস জুড়ে রেস্টে রাখার কথা বলেছিলাম। এখন নভেম্বর মাস, আপনারা এখন পাখিকে জোড়া দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন করে পাখিকে ব্রিডিং করাইতে চাচ্ছেন তারাও জোড়া দেওয়ার চেষ্টা করবেন। জোড়া দেওয়ার জন্য যাদের একাধিক জোড়া পাখি রয়েছে তারা একটা খাঁচায় সবগুলো ছেলে পাখিকে রাখবেন এবং পাশের খাঁচাটায় একটা মেয়ে রাখবেন। ওই মেয়েটা যে ছেলেটার সাথে জোড়া নিতে চাচ্ছে সবগুলো ছেলেই দেখবেন ওই মেয়েটার কাছে আসবে জোড়া নেওয়ার জন্য, কিন্তু মেয়ে পাখিটা কোন ছেলে পাখিটার কাছে যাচ্ছে, কোন ছেলে পাখি ঠোঁটে ঠোঁট দিচ্ছে, সেই ছেলে পাখিটার সাথে আপনারা সেটা লক্ষ্য করে সেই ছেলে পাখিটাকে নিয়ে ওই দুইজনকে এক খাঁচায় দিয়ে দেবেন। আর যারা এক জোড়া তারা মেল পাখি এবং ফিমেল পাখি যার সাথে যাকে জোড়া দিতে চাচ্ছেন তাদেরকে পাশাপাশি খাঁচায় রাখবেন। রেখে যখন জোড়া দেওয়ার সিমটম দেখতে পারবেন, অর্থাৎ ঠোঁটের মধ্যে ঠোঁট দিচ্ছে, মেলটা ফিমেলকে খাওয়াই দেওয়ার চেষ্টা করতেছে, এগুলো যখন দেখবেন তখন ফিমেলটাকে ধরে মেলটার খাঁচায় দিয়ে দিবেন। ব্রিডিং সিজনে পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার এবার দ্বিতীয় প্রসেসে যাওয়ার আগে একটি কথা, আপনারা যারা শৌখিনতার তথ্য এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে শৌখিনতার তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত এমন হেল্পফুল শৌখিনতার তথ্য পেতে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অলে সিলেক্ট করবেন। আসুন মূল টপিকে ফিরে যাই। দ্বিতীয় যে প্রসেস ব্রিডিংয়ে দেয়ার সেটা হলো পাখিকে যখন আপনারা জোড়া দিয়েছেন অর্থাৎ এক খাঁচায় রেখেছেন তখন একটু পাখিকে মাঝে মধ্যে গিয়ে খেয়াল করবেন তাদের মধ্যে ঘনিষ্ঠতা কতখানি। অনেক ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন পাখিকে এক খাঁচায় দেওয়ার পরেই তারা বা সাথে সাথেই তারা মেটিং করে ফেলবে, আর এই মেটিং দেখেই আপনারা সাথে সাথে হাঁড়ি দিয়ে দিবেন না। হাঁড়ি দেওয়ার একটি সময় রয়েছে। আচ্ছা, যখন আপনারা এক খাঁচায় দিয়ে দিলেন তখন আপনাদের মেন যে কাজ সেটা হচ্ছে আপনার একটু পাখির দিকে লক্ষ্য রাখা, তারা ঘনিষ্ঠ হয়েছে কিনা, একসাথে থাকছে কিনা, নাকি খাঁচার দুই পাশে দুইজন থাকছে। যদি খাঁচার দুই পাশে দুইজন থাকে তাহলে সেই জোড়াটা অবশ্যই চেঞ্জ করতে হবে। এইবার ব্রিডিং সিজনে ব্রিডিং প্রসিজিওরের থার্ড যে প্রসেস সেটা হলো আপনারা পাখির খাঁচায় হাঁড়ি বেঁধে দিবেন। হাঁড়ি বা ব্রিডিং বক্স আপনাদের যার যেটা সুবিধা হয় সেটা বেঁধে দিবেন। আর হাঁড়িটা বাঁধবেন পাখিকে জোড়া দেওয়ার সাথে সাথে মেটিং করলেও অন্তত 3 দিন পর আপনারা 3 দিন অথবা 2 দিন পর আপনারা হাঁড়িটা বেঁধে দিবেন। আর যদি দেখেন মেটিং করেনি, তারা ঘনিষ্ঠ, সেক্ষেত্রে 7 দিন পর্যন্ত সময় নেবেন। এই 7 দিনের মধ্যেই আপনারা হাঁড়িটা বেঁধে দিবেন। সেটা পাখির ঘনিষ্ঠতা দেখে 5 দিনেও 7 দিনেও 3 দিনেও আপনারা দিতে পারেন। বাজরিগার পাখির খাঁচায় হাঁড়ি বাঁধার পর পাখিকে জোড়া দেওয়া, ব্রিডিং করানো, ডিম দেওয়া এগুলো নিয়ে আর আপনাকে টেনশন করতে হবে না। পাখি যদি জোড়া নেয় আর হাঁড়ির মধ্যে ঢোকে, এখন আপনাকে যে কাজটা করতে হবে, যেহেতু এই ব্রিডিং সিজন জুড়েই পাখি ডিম বাচ্চা করবে কন্টিনিউয়াসলি, তাই তার খাবারের মানটা আপনাকে ভালো করতে হবে। সেটা হচ্ছে ব্রিডিং সিজনের যে সিড মিক্স এটা আপনাকে খাওয়াইতে হবে। ব্রিডিং সিজনের অর্থাৎ শীতকালে ব্রিডিং ফর্মুলায় সিড মিক্স করে পাখিকে খাওয়াইতে হবে। এখন যদিও প্রতিটা সিডের দাম বেশি, তারপরেও চেষ্টা করবেন আমি ব্রিডিং সিজনের
শীতকালীন যে ব্রিডিং ফর্মুলায় সিড মিক্সটা বানিয়ে দেখাইছি, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওইভাবে সিড মিক্স করার একটু আপনারা দাম বেশি হিসেবে আপনারা মিলেটটা একটু কমায় দিতে পারেন, ইচ্ছা করলে মিলেট কমায় আপনারা চীনাটা বাড়ায় দিতে পারেন। তবে আমার মনে হয় আমি যেভাবে করেছি সেভাবে করাটাই ভালো। আপনারা যেটাই কমান বাড়ান দাম কিন্তু সব সিড মিক্সেরই বেশি, সুতরাং কম বেশি করেও যে আপনি খুব বেশি আগাইতে পারবেন, দামটা কমাইতে পারবেন তা কিন্তু না। ব্রিডিং সিজনে বাচ্চা করবে পাখি, আর সেই বাচ্চাগুলো বিক্রি করেই আপনার দেখা যাবে ওই সিড মিক্সের টাকার ওপর দিয়ে উঠে যাবে। এরপর পাখি যখন ডিম দিবে তখন থেকে অবশ্যই পাখিকে আপনারা সফট ফুড কম দিলেও এগ ফুডটা দিবেন। শীতকালে এগ ফুড অবশ্যই দিতে হবে, এগ ফুড, শাকসবজি এগুলো পাখিকে খাওয়াবেন। আর ডিম দেওয়া অবস্থায় পাখি ম্যাক্সিমাম টাইম ডিমে বসে থাকে, তাই আপনি সফট ফুড, এগ ফুড, শাকসবজি এগুলো অবশ্যই দিবেন। কারণ যখন এই খাবারগুলো আপনি খাঁচাতে দিবেন দেখবেন পাখি ডিম থেকে উঠে এসে তড়িঘড়ি করে একটু খেয়ে আবার যে ডিমে বসবে। আর এই খাবারে প্রচুর পরিমাণে পাখির শরীরের পুষ্টিগুণ যেগুলো চাহিদা হয় সেগুলো থাকে, তাই অবশ্যই এই খাবারগুলো আপনারা পাখিকে দিবেন। এবারে ব্রিডিং সিজনে পাখিকে ব্রিডিং করার প্রসেসে যেটা রয়েছে সেটা হলো ডিম দেওয়ার পরে বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটবে, ডিম থেকে বাচ্চা ফোটার পরে আপনারা ওই সফট ফুডটা, এগ ফুডটা এবং শাকসবজিটাও টোটালি অফ করে দিবেন। যতদিন পর্যন্ত পাখির চোখ না ফুটবে, অর্থাৎ পাখির বাচ্চার চোখ না ফুটবে, এতদিন পর্যন্ত অফ রাখবেন। বাচ্চার চোখ ফুটে গেলে তখন আবার এগুলো কন্টিনিউ করবেন। এটা যদি আপনারা কন্টিনিউ করেই থাকেন তাহলে দেখবেন যে হাঁড়িটা ভিজে থাকবে। তো হাঁড়ি ভিজে থাকার প্রবলেম থেকে বাঁচার জন্য অবশ্যই বাচ্চার চোখ ফোটা পর্যন্ত এগুলো অফ রাখতে হবে। এরপরে প্রসেসে রয়েছে বাচ্চাগুলোর বয়স যখন 22 থেকে 25 দিনের মধ্যে যাবে তখন আপনারা হাঁড়ি থেকে বাচ্চাকে বের করে মালসায় নামাবেন, এবং মালসায় নামানোর পর যখন বাচ্চার বয়স 35 দিন হবে এই সময় আপনারা ওই বাচ্চাগুলোকে খাঁচা থেকে বের করে নেবেন। আর যখন হাঁড়ি থেকে মালসায় নামাবেন তখন তো অবশ্যই হাঁড়িটা খাঁচা থেকে বের করে রাখবেন। আর এই পুরো সিজন জুড়ে সবসময় আপনার পাখির খাঁচায় ক্যাটেল ফিশ বোন, মিনারেল ব্লক এবং গ্রিট অবশ্যই রাখতে হবে। এটা কখনোই রাখা বাদ দেওয়া যাবে না, শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবার দিতে হবে। আশা করি আজকের শৌখিনতার তথ্য আপনাদের এই শীতকালীন ব্রিডিং সিজনে পাখিকে থেকে ব্রিডিং করে নেওয়ায় সহায়ক ভূমিকা রাখবে। এমন শৌখিনতার তথ্য নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।